হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ময়েশ্চার লাইফ। আজ সন্ধ্যাবেলা বাড়ির সকলে একটি মুখরোচক নাস্তার জন্য বলছিল, তাই কী বানাই করতে করতে ঘরে থাকা পাউরুটি দিয়েই বানিয়ে ফেললাম পাউরুটি পাস্তা। তা বানাতে টাইম লেগেছে মাত্র 10 মিনিট, তার আগেও বলতে পারো। তো চলো তোমাদের দেখাবো আজকে কিভাবে এটা বানালাম। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো পাউরুটিটাকে প্রথমে ঠিক এইভাবে সাজিয়ে নিয়েছি যাতে কাটতে আমার একটু সুবিধা হয়। তোমরা চাইলে অন্যভাবেও কাটতে পারো, আমার এভাবে সুবিধা হয়েছে বলে এভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মাখন। মাখনটাকে গরম করে গলিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মাখনটা গলে গেছে। এবার আমি এর মধ্যে পাউরুটি পিস পিস করে কেটে রাখা টুকরোগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এটা শুকনো কড়াইতেও ভেজে নিতে পারো। আমি একটু টেস্টফুলি করার জন্য এর মধ্যে একটু মাখন দিয়েছি। এরকম হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মনে রাখবে, এটা কিন্তু খুব জোরে বা ঘন ঘন নাড়াচাড়া করবে না, তাহলে টুকরোগুলো ভেঙে যাবে। এবার শুকনো কড়াই আবার আমি এর মধ্যে মাখন দিয়ে দিলাম। মাখনটাকে গলিয়ে নিচ্ছি। আমার মাখনটা গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। তোমরা চাইলে গ্রেট করেও দিয়ে দিতে পারো। এবার একটু হালকা নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি পোড়া পোড়া ভাজা করবে না, একদম হালকা লাইট ভাজা হবে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। ভিডিওটা কিন্তু শুধু দেখলেই হবে না, একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিতে হবে। আর কেমন লাগছে, তোমরা কি খাবার পছন্দ করো, এই খাবার তোমরা করে খেয়েছো কিনা সেটাও কিন্তু জানাও। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। তোমরা যতটা পাউরুটি নেবে সেই আন্দাজ অনুযায়ী দুধ দেবে, যাতে পাউরুটির সাথে দুধটা পুরোপুরি মিশে যেতে পারে। একটু মিশিয়ে দিচ্ছি আমি এভাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার নিয়ে আসে। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, গোলমরিচ রান্নায় ব্যবহার করলে তার মাত্রা আলাদাই বেড়ে যায়। তার সাথে দিয়ে দিলাম আমি এখানে একটু ম্যাগি মশলা। তোমরা যদি পারো পাস্তা মশলাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার ঘরে পাস্তা মশলা নেই, তাই জন্য আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি। সাথে দিয়ে দিলাম একটু নুন, একদম হালকা। এবার সাথে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। তোমরা কীরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দেবে। অ্যাকচুয়ালি এটা বেশি ঝাল হবে না, তার কারণ হচ্ছে যেহেতু দুধ দেওয়া রয়েছে সেহেতু ঝালের পরিমাণটা লাগবে না। তাই চিলি ফ্লেক্সটা দিলে মুখে যখন তোমার পড়বে তখন একটু হালকা ঝালের ফ্লেভার আসবে। আর লাস্টে দিয়ে দিলাম আমি এখানে অরিগ্যানো। এটা কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে অরিগ্যানোতে, আর মাস্টলি এটা দিতেই হবে এর মধ্যে। আমি একটু হালকা জল মিশিয়ে নিলাম। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে দুধটা ঘন হয়ে আসবে, একটু তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। ওই যে বলেছিলাম পরে বলবো, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়াতে।
তো চলো, ঘন হয়ে আসার পর আমি এখানে পাউরুটিগুলো ঠিক এভাবেই দিয়ে দিলাম। হালকা ফুটবে, আমরা মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটা পুরোটা গ্রেভি হয়ে যাচ্ছে, একদম গায়ে গায়ে লেগে যাবে, শুকনো শুকনো টাইপের হবে, ততক্ষণ অবধি তোমাকে ঠিক হালকা হালকাভাবে এভাবেই নাড়িয়ে যেতে হবে। মনে রাখবে অতিরিক্ত শুকিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না, একদম হালকা দুধটা টেনে আসলেই এটা রেডি হয়ে যাবে। তো চলো, আমার রেডি হয়ে গেছে, এবার সবার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করছে, এবার সবাইকে দেওয়ার পালা। আমি একটা প্লেটে এভাবে তুলে নিচ্ছি। এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, তোমরাও কিন্তু ঠিক এভাবে ডেকোরেশন করে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।